Assalamu alaikum. Hello viewers, welcome back. This is Tipu Sultan once again and welcome to Technique Easy Education. Viewers, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে কানেক্টরস। আমরা গত পর্বে কানেক্টরসের কিছু রুলস নিয়ে আলোচনা করেছিলাম। আজকে তার দ্বিতীয় পর্ব। সো লেটস গেট স্টার্টেড। ভিউয়ার্স, আমরা কানেক্টরসের গত পর্বে আমরা আলোচনা করেছিলাম রুল 6 পর্যন্ত। আজকে আমরা 7 থেকে শুরু করব। লক্ষ্য করুন আমাদের 7 নম্বর রুলে কি বলা হয়েছে। ভিউয়ার্স, আমাদের এই রুলে বলা হয়েছে বর্তমান অবস্থা বা পরিস্থিতি বর্ণনা করতে। তার মানে ভিউয়ার্স, আমরা যখন বাক্যটি পড়ব বা প্যাসেজটি পড়ব সেই ক্ষেত্রে আমরা বুঝতে পারবো কোন বাক্যের জন্য কোন ধরনের ভাব প্রকাশ করা হচ্ছে। ঠিক সে অনুযায়ী আমরা কি করব, কানেক্টরসগুলো ইউজ করব। লক্ষ্য করুন কি বলা হয়েছে, বর্তমান অবস্থা বা পরিস্থিতি বর্ণনা করতে। তার মানে হচ্ছে যখন দেখব বাক্যে আমাদের কি এমন একটি বিষয় উল্লেখ করা হয়েছে যে বিষয়টি বর্তমানে খুবই আলোচিত এবং জনপ্রিয়, ঠিক সেই ক্ষেত্রে আমরা এই কানেক্টরসগুলো ইউজ করতে পারি। যে অ্যাট প্রেজেন্ট, এখানে বলা হয়েছে অ্যাট প্রেজেন্ট, নাও ডেজ, তার মানে হচ্ছে বর্তমান বা আজকাল। একটা এমন একটি বিষয় হতে পারে যে বিষয়টি কি বর্তমানে খুবই আলোচিত এবং জনপ্রিয়। লক্ষ্য করুন আমাদের এক্সাম্পলে কি বলা হয়েছে, ড্যাশ ফেসবুক হ্যাজ বিকাম আ পপুলার সোশ্যাল মিডিয়া। তার মানে হচ্ছে ফেসবুক হ্যাজ বিকাম কি, ফেসবুকটি হয়েছে কি একটি জনপ্রিয় সামাজিক মাধ্যম। তার মানে ভিউয়ার্স, যেহেতু এই বিষয়টি বর্তমানে খুবই জনপ্রিয় আর সেই ক্ষেত্রে আমরা তাকে কি করতে পারি, বর্তমান অবস্থা বা পরিস্থিতি এখানে বোঝাচ্ছে। তাহলে ভিউয়ার্স, আমরা কাকে দেখতে পাচ্ছি এখানে, ফেসবুক। আর ফেসবুকটি কি বর্তমানে খুবই জনপ্রিয় একটি সোশ্যাল মিডিয়া বা মাধ্যম, সামাজিক মাধ্যম, যোগাযোগ মাধ্যম। তাহলে ভিউয়ার্স, যেহেতু এই বাক্য থেকে আমরা বুঝতে পারছি যে বর্তমান অবস্থা বা পরিস্থিতি বর্ণনা করতে বলা হচ্ছে বা আমরা বুঝতে পারছি এটিকে আমাদের কি করতে হবে, বর্তমান পরিস্থিতি বর্ণনা করতে হবে। সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, অ্যাট প্রেজেন্ট, নাও এবং নাউডেজ কি করতে পারি, নিয়ে আসতে পারি আমাদের কানেক্টর হিসাবে। তাহলে আমরা লিখতে পারি নাউডেজ অথবা অ্যাট প্রেজেন্ট ফেসবুক হ্যাজ বিকাম আ পপুলার সোশ্যাল মিডিয়া। তাহলে আমরা লিখতে পারি অ্যাট প্রেজেন্ট অথবা লিখতে পারি নাও অথবা লিখতে পারি কাকে, নাউডেজ। আমরা এই তিনটি যে কোনো একটি যদি আমরা এখানে বসিয়ে ফেলি সেক্ষেত্রে আমাদের বাক্যটা সঠিক হয়ে যাচ্ছে। তাহলে আমরা লিখতে পারি অ্যাট প্রেজেন্ট মানে বর্তমানে। তার মানে ভিউয়ার্স, আমরা এই জায়গাতে এই গ্যাপে আমরা বসাতে পারতাম নাও, আবার বসাতে পারতাম কি নাউডেজ, আর সেক্ষেত্রে এগুলো হতো কি বিকল্প অ্যান্সার। তার মানে যদি আমরা এই অ্যাট প্রেজেন্ট দিই আমাদের বাক্যটি সঠিক হয়ে যাচ্ছে, যদি এই তিনটি যে কোনো একটি দিয়ে আমরা কি বুঝতে পারছি যে আমাদের বাক্যটি সঠিক। তাহলে ভিউয়ার্স, আমাদের বাক্যটি হয়ে যাচ্ছে অ্যাট প্রেজেন্ট বর্তমানে ফেসবুক হ্যাজ বিকাম আ পপুলার সোশ্যাল মিডিয়া। বর্তমানে কি ফেসবুকটি হয়েছে একটি জনপ্রিয় যোগাযোগ মাধ্যম। আশা করি বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী রুলটি খেয়াল করব। আমাদের রুল এটি বলা হয়েছে আর যদি শর্ত প্রকাশ করা হয়, তার মানে ভিউয়ার্স, বাক্যটি পড়ে আমাদের বুঝতে হবে এখানে কোনো শর্ত লুকিয়ে আছে কিনা। যদি আমাদের বাক্যে এই ধরনের শর্ত লুকিয়ে থাকে আমরা সেক্ষেত্রে কি আনতে পারি, ইফ নিয়ে আসতে পারি। যদি আমাদের বাক্যটি শর্ত বোঝায় সেক্ষেত্রে আমরা কি করব, ইফ নিয়ে আসবো কানেক্টর হিসাবে। তাহলে লক্ষ্য করুন আমাদের এক্সাম্পলে কি বলা হয়েছে, এক্সাম্পলটিতে বলা হয়েছে ড্যাশ দে ডু দিস, তারা এটা করে, দে উইল গেট দেয়ার বেস্ট, তারা তাদের কি পাবে, উত্তমটি পাবে। তার মানে ভিউয়ার্স, এখানে দুটি বাক্য থেকে আমরা বুঝতে পারছি যে প্রথম বাক্যে শর্ত বোঝাচ্ছে, এটার উপর এই বাক্যের উপর নির্ভর করছে কি এটি। তার মানে যদি তারা ইহা করে তাহলে তারা কি তাদের বেস্ট পাবে, উত্তমটি পাবে। তাহলে ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এটি হলো আপনার প্রিন্সিপাল ক্লজ মানে প্রধান বাক্যাংশ, আর এটি কি সাবঅর্ডিনেট ক্লজ অপ্রধান বাক্যাংশ। তার মানে হচ্ছে এই যেহেতু আমরা দেখতে পাচ্ছি অপ্রধান বাক্যাংশ মানে এই অংশ দ্বারা আমাদের মনের ভাব প্রকাশ করা যাচ্ছে না, আর সেক্ষেত্রে এটি কি সাবঅর্ডিনেট ক্লজ। আর সাবঅর্ডিনেট ক্লজে কে বসতে পারে, ইফ বসতে পারে। তাহলে আমরা বলতে পারি ইফ দে ডু দিস, যদি তারা ইহা করে বা এটা করে, দে উইল গেট দেয়ার বেস্ট, তারা তাদের উত্তমটি পাবে। তাহলে ভিউয়ার্স, আমরা লিখতে পারি কি ইফ। আর এই ক্ষেত্রে এই বাক্যটি কি বোঝাচ্ছে, শর্ত বোঝাচ্ছে, যদি এটা করা হয় তাহলে তারা এটি পাবে। ঠিক এইভাবে আমরা বাক্যে দেখব যে কোনো শর্ত বোঝাচ্ছে কিনা। যদি এমনটি বোঝায় সেক্ষেত্রে আমরা কি করব, ইফ কানেক্টর হিসেবে নিয়ে আসবো। তাহলে আমাদের বাক্যটি হয়ে যাচ্ছে ইফ দে ডু দিস, যদি তারা ইহা করে, দে উইল গেট দেয়ার বেস্ট, তারা তাদের উত্তমটি পাবে। ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। ভিউয়ার্স, আমরা এখন রুল 9টি লক্ষ্য করব। আমাদের রুল 9-এ বলা হয়েছে কোনো মত বা ঘটনাকে অনুসরণ করলে বা তার অনুসারে বুঝালে। তার মানে ভিউয়ার্স, আমরা বাক্যগুলো পড়ার সময় আমরা খেয়াল করব যে এখানে কোনো মত বা
ঘটনাকে অনুসরণ করছে কিনা। যদি অনুসরণ করা হয় বা তার অনুসারে বোঝা যায়, সেক্ষেত্রে আমরা কি করব, অ্যাকর্ডিং টু অথবা অ্যাকর্ডিংলি কানেক্টর হিসেবে নিয়ে আসবো। তার মানে ভিউয়ার্স, আমরা এখন এক্সাম্পলটি দেখে বুঝতে পারবো আসলে এখানে কি বোঝাচ্ছে। ড্যাশ দ্য রুলস অফ দিস ইনস্টিটিউশন, ইউ শুড নট ডু ইট। তার মানে ভিউয়ার্স, আমরা কি দেখতে পাচ্ছি, দ্য রুলস অফ দিস ইনস্টিটিউশন, ইউ শুড নট ডু ইট, ইউ শুড নট ডু ইট, তোমার ইহা করা উচিত নয়। কি অনুসারে বা কোন ঘটনাকে অনুসরণ করে, তার মানে হচ্ছে দেখতে পাচ্ছি দ্য রুলস অফ দিস ইনস্টিটিউশন। তার মানে কি, রুলস মানে হচ্ছে নিয়মকানুন বা বিধি, আর কার, ইনস্টিটিউশন, অফ দিস ইনস্টিটিউশন, তার মানে এই প্রতিষ্ঠানের রুলস অনুযায়ী বা রুলসের অনুসারে। ইউ শুড নট ডু ইট, তোমার ইহা করা উচিত নয়। যদি এই ধরনের কোনো বাক্য আমরা পাই বা এই রকম করে কোনো মত বা ঘটনাকে কি করা হয়, অনুসরণ করা হয়, সেক্ষেত্রে আমরা কি করব, অ্যাকর্ডিং টু অথবা অ্যাকর্ডিংলি নিয়ে আসবো। আর অ্যাকর্ডিং টু অর্থ হচ্ছে কি, অনুসারে বা তার মতে। তাহলে আমরা লিখতে পারি অ্যাকর্ডিং টু। তাহলে আমাদের বাক্যটি হয়ে যাচ্ছে অ্যাকর্ডিং টু দ্য রুলস অফ দিস ইনস্টিটিউশন। তার মানে এই প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বা রুলস অনুযায়ী বা অনুসারে, ইউ শুড নট ডু ইট, তার মানে তোমার ইহা করা উচিত নয়। ভিউয়ার্স, আমরা এখন কাকে দেখতে পাচ্ছি, অ্যাকর্ডিং টু। আর এই অ্যাকর্ডিং টু এর পরিবর্তে আমরা কাকে নিয়ে আসতে পারি, অ্যাকর্ডিংলি। আশা করি বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী রুলটি খেয়াল করব। আমাদের রুল নাম্বার 10-এ বলা হয়েছে সম্পর্ক জুড়ে দেওয়ার ক্ষেত্রে রিলেটিভ প্রোনাউন এর ব্যবহার। তার মানে ভিউয়ার্স, আমরা কয়েকটি প্রোনাউন দেখে নেব। হোয়াট, হো, দ্যাট, উইচ, ওয়ান। ভিউয়ার্স, এগুলোকে বলা হয় ইন্টারোগেটিভ প্রোনাউন। যখন এগুলো দ্বারা প্রশ্ন করা হয়, সেক্ষেত্রে কি বলা হয়, ইন্টারোগেটিভ প্রোনাউন বলা হয়, এই দ্যাট ছাড়া। আর যখন এগুলো বাক্যের মাঝখানে বসবে, যখন বাক্যের মাঝখানে বসবে, সেক্ষেত্রে আমরা কি বুঝবো, এগুলো কি রিলেটিভ প্রোনাউন। তার মানে দুটি অংশকে সংযুক্ত করছে বা দুটি অংশের মাঝখানে সম্পর্ক জুড়ে দিচ্ছে। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে হোয়াট, হো, তারপর উইচ, ওয়ান, এগুলো কি ইন্টারোগেটিভ প্রোনাউন যখন এগুলো দ্বারা প্রশ্ন করা হয়। আর যখন এগুলো বাক্যের মাঝখানে বসে যায়, সেই ক্ষেত্রে এগুলো কি সম্পর্ক জুড়ে দেওয়ার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। তাহলে ভিউয়ার্স, আমাদের কি বলা হয়েছে, সম্পর্ক জুড়ে দেওয়ার ক্ষেত্রে রিলেটিভ প্রোনাউন এর ব্যবহার। তাহলে দেখতে পাচ্ছি এখানে হোয়াট, ও, দ্যাট, উইচ, ওয়ান, আরও কতগুলো ওয়ার্ড রয়েছে যেগুলো কি সম্পর্ক জুড়ে দেওয়ার ক্ষেত্রে রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। তাহলে ভিউয়ার্স লক্ষ্য করুন আমাদের এক্সাম্পলটিতে। আমাদের এক্সাম্পলে কি বলা হয়েছে, হি অলওয়েজ লাভস টু রিড দোজ বুকস, সে ওই বইগুলো পড়তে সর্বদা কি করে, ভালোবাসে। ড্যাশ আর রিটেন বাই হুমায়ুন আহমেদ। তার মানে ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এখানে দুটি অংশ রয়েছে। হি অলওয়েজ লাভস টু রিড দোজ বুকস, ড্যাশ আর, তার মানে এখানে কাকে দেখতে পাচ্ছি, আর দেখতে পাচ্ছি, ভার্ব দেখতে পাচ্ছি। তাহলে ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এই অংশটি আরেকটি, আর রিটেন বাই হুমায়ুন আহমেদ। আর রিটেন লিখা হয় বাই হুমায়ুন আহমেদ, হুমায়ুন আহমেদের মাধ্যমে বা হুমায়ুন আহমেদের দ্বারা কি করা হয়, লেখা হয়। ঠিক ওই লেখা বইগুলো কি তার বেশি পছন্দ পড়ার জন্য বা খুব বেশি ভালোবাসে পড়তে। ঠিক ভিউয়ার্স, যখন এই ধরনের সেন্স আমরা পাবো বা এই ধরনের বাক্য পাবো, সেক্ষেত্রে বুঝতে পাবো কি যে, সেই ক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে আমাদের দুটি অংশের সাথে কি করতে হবে, সম্পর্ক জুড়ে দিতে হবে। আর সেই সম্পর্ক জুড়ে দেওয়ার ক্ষেত্রে আমরা এই রিলেটিভ প্রোনাউনগুলো নিয়ে আসতে পারি। আর এই মুহূর্তে আমরা যেহেতু বস্তুকে বোঝাচ্ছে দোজ বুকস, ঠিক আমরা কি করব, এখন উইচকে নিয়ে আসবো। তাহলে আমরা লিখতে পারি হি অলওয়েজ লাভস টু রিড দোজ বুকস উইচ আর রিটেন বাই হুমায়ুন আহমেদ। তার মানে ভিউয়ার্স, ওই বইগুলো সে কী করে, খুব বেশি পড়তে ভালোবাসে। উইচ আর রিটেন, আর যেগুলো কি লেখা হয় কার মাধ্যমে, বাই হুমায়ুন আহমেদ বা হুমায়ুন আহমেদের মাধ্যমে বা হুমায়ুন আহমেদের দ্বারা কি করা হয়, লেখা হয়। ঠিক ওই বইগুলো সে কি করে, খুব বেশি পড়তে ভালোবাসে। ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। ভিউয়ার্স, লক্ষ্য করুন আমাদের 11 নম্বর রুলে কি বলা হয়েছে। আমাদের এই রুলে বলা হয়েছে কোনো কিছুর প্রভাব বা ফলাফল প্রকাশ করতে। তার মানে যদি আমরা বাক্যে দেখি কোনো কিছুর প্রভাব, একটি বাক্যের প্রভাব আরেকটি বাক্যে পড়ছে বা কোনো বিষয়ের প্রভাব অন্য একটি বাক্যে পড়ছে, সেক্ষেত্রে আমরা এই কানেক্টরগুলো ইউজ করতে পারি। লক্ষ্য করুন কি বলা হয়েছে, কোনো কিছু প্রভাব বা ফলাফল প্রকাশ করতে, সেই ক্ষেত্রে আমরা কি ইউজ করতে পারি, সো, দেয়ারফর, দাস, অ্যাজ আ রেজাল্ট। তার মানে সো মানে কি, তাই, এতে, তারপর কি আছে, দেয়ারফর, তদ্রূপ, দাস, এইভাবে, এরূপে বা এমনটি ভাবে,
অ্যাজ আ রেজাল্ট, ফলে। ঠিক এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, যদি কোনো বাক্যের প্রভাব বা ফলাফলটা নিচে অন্য কোনো বাক্যে কি পড়ে, সেক্ষেত্রে আমরা কি করব, এই কানেক্টরসগুলো ইউজ করব। লক্ষ্য করুন আমাদের এক্সাম্পলে কি বলা হয়েছে। ভিউয়ার্স, আমাদের এক্সাম্পলটিতে বলা হয়েছে সাম অফ দ্য স্টুডেন্টস পাস দেয়ার ভ্যালুয়েবল টাইম ইন ফেসবুক। তার মানে ছাত্রছাত্রীদের কিছু অংশ, তার মানে ছাত্রছাত্রীদের কিছু অংশ কি করে, পাস দেয়ার ভ্যালুয়েবল টাইম ইন ফেসবুক। ফেসবুকে ছাত্রছাত্রীদের কিছু অংশ কি করে, তাদের মূল্যবান সময়টুকু অতিবাহিত করে বা অতিক্রম করে। ঠিক ভিউয়ার্স, এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি পরবর্তী বাক্যে কি বলা হয়েছে, ড্যাশ দে ক্যানট প্রিপেয়ার দেয়ার লেসন্স ওয়েল। দে ক্যানট প্রিপেয়ার, তার মানে তারা প্রস্তুত করতে পারে না, দেয়ার লেসন্স, তাদের পাঠগুলো কি করতে পারে না, প্রস্তুত করতে পারে না, ওয়েল, তার মানে তারা তাদের পাঠগুলোকে ভালোভাবে প্রস্তুত করতে পারে না। তার মানে ভিউয়ার্স, আমরা কি বুঝতে পারছি, যে পরবর্তী বাক্যটি পরে বুঝতে পেরেছি যে প্রথম বাক্যে যা আমরা পড়েছিলাম যে ছাত্রছাত্রীদের কিছু অংশ কি করে ফেসবুকে তাদের মূল্যবান সময়টি ব্যয় করে বা অতিবাহিত করে, আর সেই কারণে আর ওই প্রভাবটি কোথায় পড়েছে, এই বাক্যে পড়েছে যে দে ক্যানট প্রিপেয়ার দেয়ার লেসন্স ওয়েল, তারা কি তাদের পাঠগুলো খুব ভালোভাবে প্রস্তুত করতে পারে না। ভিউয়ার্স, দেখতে পাচ্ছি এই দুটো বাক্যের মাঝখানে প্রথম বাক্যের প্রভাব পড়ছে কি দ্বিতীয় বাক্যে, বা ফলাফলটাও কি পাচ্ছি যে ফেসবুক ইউজ করার কারণে ছাত্রছাত্রীদের কিছু অংশ কি করছে, তাদের মূল্যবান সময়টুকু ব্যয় করছে, আর ব্যয় করার কারণে তাদের প্রভাবটা পড়ছে কি, দে ক্যানট প্রিপেয়ার দেয়ার লেসন্স ওয়েল, তারা তাদের পাঠগুলো কি করতে পারছে না, প্রস্তুত করতে পারছে না ভালোভাবে। তাহলে ভিউয়ার্স, আমরা কি দেখতে পাচ্ছি, এখানে প্রভাব বা ফলাফল প্রকাশ করছে, এই বাক্যের প্রভাব পড়ছে এই বাক্যে, সেহেতু আমরা বলতে পারি যে সাম অফ দ্য স্টুডেন্টস পাস দেয়ার ভ্যালুয়েবল টাইম ইন ফেসবুক। আমরা বলতে পারি সো, অথবা বলতে পারি দাস, অথবা বলতে পারি আমরা অ্যাজ আ রেজাল্ট, তার মানে আমরা লিখতে পারি অ্যাজ আ রেজাল্ট। তাহলে ভিউয়ার্স, আমাদের বাক্যটি হয়ে যাচ্ছে সাম অফ দ্য স্টুডেন্টস পাস দেয়ার ভ্যালুয়েবল টাইম ইন ফেসবুক। ফেসবুকে ছাত্রছাত্রীদের কিছু অংশ কি করে, তাদের মূল্যবান সময়টুকু ব্যয় করে বা অতিক্রম করে, অ্যাজ আ রেজাল্ট, ফলে। দে ক্যানট মেক বা দে ক্যানট প্রিপেয়ার, দে ক্যানট প্রিপেয়ার, তারা কি করতে পারে না, প্রস্তুত করতে পারে না, দেয়ার লেসন্স ওয়েল, তারা তাদের পাঠগুলোকে কি করতে পারে না, ভালোভাবে প্রস্তুত করতে পারে না। ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। ভিউয়ার্স, আমরা এখন সর্বশেষ রুলটি লক্ষ্য করব। আমাদের রুল 12-এ বলা হয়েছে কোনো বিষয় বা ঘটনার শেষ বা সমাপ্তি অথবা ফিনিশিং লাইন প্রকাশ করতে। তার মানে ভিউয়ার্স, যখন আমরা প্যাসেজটি পড়ব, ঠিক প্যাসেজটি পড়ার পর একটি সমাপ্তি আমাদের টানতে হবে। ঠিক সেই ক্ষেত্রে আমরা কোন কানেক্টরসগুলো ইউজ করব, কি বলা হয়েছে, ফাইনালি, অ্যাট লাস্ট, ইভেনচুয়ালি, ইন কনক্লুশন। তার মানে ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছি কতগুলো ওয়ার্ড, আমরা এখানে ফাইনালি, অ্যাট লাস্ট, ইভেনচুয়ালি, ইন কনক্লুশন ইত্যাদি ব্যবহার করা যায়। তার মানে এই যে ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছি, সেই ওয়ার্ডগুলো কি করব, আমরা আমাদের ফিনিশিং লাইনে অথবা আমাদের পরিসমাপ্তিতে বা সমাপ্তিতে কি করব, আমরা এই কানেক্টরসগুলো ইউজ করতে পারি বা ইউজ করব। তাহলে লক্ষ্য করুন কি বলা হয়েছে, আমাদের এক্সাম্পলটিতে বলা হয়েছে ড্যাশ উই ক্যান সে, আমরা বলতে পারি ট্রুথফুলনেস, সত্যবাদিতা, ইজ আ গ্রেট ভার্চু। তার মানে সত্যবাদিতা হচ্ছে কি একটি মহৎ গুণ। ভিউয়ার্স, এই বাক্যটি আমরা কখন বলবো, যখন পুরোটা পড়ব, যখন আমরা প্যাসেজটি ট্রুথফুলনেস দিয়ে হবে। ঠিক সেই ক্ষেত্রে আমরা যখন অনেক কিছু জানবো, জানার পর শেষ একটি লাইনে আমরা বলতে পারি যে উই ক্যান সে, আমরা বলতে পারি ট্রুথফুলনেস, সত্যবাদিতা, ইজ আ গ্রেট ভার্চু, সত্যবাদিতা হচ্ছে কি একটি মহৎ গুণ। আর যেহেতু আমরা দেখতে পাচ্ছি একদম সর্বশেষে এই কথাটি আমরা বলছি, ঠিক সেই ক্ষেত্রে আমরা কি করব, ফাইনালি, অ্যাট লাস্ট, ইভেনচুয়ালি, অ্যান্ড ইন কনক্লুশন আমরা বসিয়ে ফেলবো। তাহলে আমরা লিখতে পারি ফাইনালি অথবা অ্যাট লাস্ট। আমরা যে কোনো একটি যখন আমরা এখান থেকে নিয়ে আসবো, আমাদের বাক্যটি সঠিক হয়ে যাবে, কারণ আমরা জানি কানেক্টরসে কি রয়েছে, বিকল্প অ্যান্সার গ্রহণযোগ্যতা রয়েছে। ফাইনালি, আমরা এই ফাইনালি এর জায়গায় কি দিতে পারতাম, অ্যাট লাস্ট, ইভেনচুয়ালি। তাহলে ভিউয়ার্স, আমাদের বাক্যটি হয়ে যাচ্ছে ফাইনালি, অবশেষে বা পরিসমাপ্তিতে, উই ক্যান সে, আমরা বলতে পারি ট্রুথফুলনেস ইজ আ গ্রেট ভার্চু। তার মানে আমরা অবশেষে বলতে পারি যে সত্যবাদিতা হচ্ছে কি একটি মহৎ গুণ। ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। ভিউয়ার্স, এ ছিল আমাদের কানেক্টরসের কিছু মূল্যবান রুলস, যেগুলো আমাদের অবশ্যই কী করতে হবে, মুখস্থ রাখতে হবে। একদম মুখস্থ আমাদের এই বিষয়গুলো রাখতে হবে, যেন আমাদের কানেক্টরসটা খুব ভালো করে আমরা সম্পন্ন করতে পারি।
ভিউয়ার্স, এই যে রুলসগুলো আমরা পড়েছি ঠিক তারই আলোকে আমরা কানেক্টরস সমাধান করার চেষ্টা করব। ভিউয়ার্স, আশা করি আপনারা এই কানেক্টরসের পর্ব থেকে খুব ভালো একটি ধারণা পেয়েছেন কিভাবে কানেক্টরস সম্পন্ন করতে হবে। I hope you have been benefited from this episode and thank you very much for watching this video. ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।